তুই তো জেল ধরে এক্সপার্ট হয়ে গেছিস রে বিপুল কয়দিন এসে কালো হয়ে গেছে কাকড়াই করতে খাইছে দাম সবচেয়ে বেশি দেখে দেখে তিনটে টিক টিক মারিয়ে দিছি হ্যাঁ আমার জন্য এইবার আমার সামনে চলে আসছে মনে করে দেখো গরম কড়াই ওর নিচে আবার কয়লা দেয়া গরম কয়লা তার ঠিক আছে